আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হোলসেল প্লাস বিডি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম আরেকটি ভিডিও। ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে আপনারা দেখাবো পাকিস্তানি জেএফসি ফ্যানের 5টা ডিজাইনের ফ্যান, এবং এই 5টা ডিজাইন ফ্যানের মধ্যে কোনটার দাম কত এবং কীরকম কোয়ালিটি সে নিয়ে আপনার সাথে আলোচনা করব। ভিউয়ার্স, দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন। তো আজকে যেহেতু আমি দেখাবো জেএফসি পাকিস্তানি ফ্যান, তো পাকিস্তানি ফ্যান নিয়ে কথা বলবো। এছাড়া আপনি যদি আমার কাছে আরও ফ্যান চান, সেক্ষেত্রে আমাদের কাছে বিআরবি হবে, প্যারাডাইস হবে, আরএফএল ক্লিক হবে। এছাড়া আপনি ওয়ালটন পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল, যেগুলা পরবর্তী ভিডিওতে আপনার দেখানোর চেষ্টা করবো। তো আজকে যেহেতু আমি পাকিস্তানি ফ্যান দেখাবো এবং এই পাকিস্তানি ফ্যান নিয়ে কথা বলবো, তো আপনি আমাদের কাছে 5টা ডিজাইনের ফ্যান পেয়ে যাবেন পাকিস্তানি ফ্যানের মধ্যে, এবং এগুলোর প্রাইস কত কেমনি হবে সেগুলো আপনাদের এখন আমি আনবক্সিং করে দেখাবো। এবং জিএফসি ফ্যানগুলো অনেক ভালো মানের, এবং এগুলো আপনার 99% কপার দিয়ে তৈরি করা হয়, এবং অনেক ভালো মানের ফ্যান। তো যারা অরিজিনালি জিএফসি পাকিস্তানি ফ্যান খোঁজেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং আমরা অরিজিনাল পাকিস্তানি ফ্যান রাখি, এবং এগুলোর কোয়ালিটি অনেক ভালো মানের। তো বর্তমান বাজারে অরিজিনাল আর 2 নম্বরটা খুবই চেনা কঠিন। তবে ভিউয়ার্স, আপনি আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন একদম জেনুইন, এবং আমরা অনেক ভালো মানের প্রোডাক্ট রেখে থাকি, এবং আমাদের কাছে কোনো 2 নাম্বার কোনো মাল বা কোনো ফ্যান পাবেন না। তো আমরা সবসময় ভালো মাল রাখার চেষ্টা করি। তো দেখুন এই ফ্যানগুলা, এগুলো হল আপনার জেপসির মধ্যে একটা ডিজাইন, এবং এই মডেলটা হলো আপনার জেপসির মধ্যে মনেট মডেল, এবং এটার যে কালার ফিনিশিং কোয়ালিটি, এগুলো না বললেই নয়, এগুলো অনেক কালার ফিনিশিং চমৎকার সুন্দর। এবং এটা হলো আপনার অফ হোয়াইট, এবং অফ হোয়াইটের মধ্যে আপনার মাঝখানে উডেন একটা ত্রিভুজ আকারে একটা ডিজাইন করা আছে, এবং এটা অনেক ভালো মানের একটা ফ্যান। এবং এটা আপনার অরিজিনাল জেএফসি, এবং অরিজিনাল জেএফসি ফ্যান আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এটা হলো আপনার জেএফসি, এখানে লেখা আছে আপনার জেএফসি, এবং জেএফসি ফ্যান লেখা থাকবে বডির গায়ে, এবং এটার কোয়ালিটি অনেক ভালো, এবং এটার পাখায় হালকা ডিজাইন করা আছে, এবং এটার কোয়ালিটি অনেক ভালো হবে। যারা অনেক ভালো মানের ফ্যান চান, সেক্ষেত্রে আপনারা যদি জিএফসি চয়েস হয়, সেক্ষেত্রে আপনি জিএফসির মধ্যে এই কোয়ালিটিগুলো দেখতে পারেন। এবং এটার দাম হবে 4,600 টাকা, এবং এটার মধ্যে আপনি কয়েকটা কালার এবং ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন, এবং যেগুলো আপনার অনেক ভালো মানের। এর মধ্যে আপনি পাবেন অফ হোয়াইট লাইট উডের মধ্যে, এবং অফ হোয়াইট পাবেন ডার্ক উডের মধ্যে, এবং চকলেট কালার পাবেন গোল্ডেন কালারের মধ্যে। এছাড়া বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। তো জেপসি ফ্যানের বর্তমান যে প্রাইসটা, এটার প্রাইস হবে আপনার হলো 4,600 টাকা, এবং এটা আপনার ফ্যানের গায়ে লেখা আছে, এবং দেখুন যে পাখার মধ্যে আপনার হালকা ডিজাইন করা আছে, এবং পাখাটা হলো আপনার অফ হোয়াইট, এবং ফ্যানটা অফ হোয়াইট, এবং এটার দাম হলো 4,600 টাকা। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনি পাবেন ফিক্স প্রাইস, এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে এমআরপি দেওয়া থাকে, এবং আমাদের কাছে পাবেন আপনি অরিজিনাল জেনুইন ফ্যানগুলো। তো পাকিস্তানি ফ্যানের মধ্যে আপনি আমাদের কাছে যদি অরিজিনাল কোন ফ্যান খুঁজে থাকেন, সেক্ষেত্রে আপনি আমাদের কাছে পাবেন অরিজিনাল ফ্যানগুলো। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আরেকটা ডিজাইন, এটা হলো আপনার জেএফসি ডেল্টা ডিজাইন, এবং এটা হলো 4 ব্লেডের। তো এই ফ্যানটা আপনাদের এখন আনবক্সিং করে দেখাবো। এবং জেএফসি মডেলের প্রত্যেকটা ফ্যান হবে অ্যালুমিনিয়াম ব্লেড, এবং অ্যালুমিনিয়াম ব্লেডের বাতাস অনেক ঠান্ডা হয় এবং অনেক ভালো হয়। এটা হলো আপনার ডেল্টা মডেল, এবং অনেক ভালো মানের ফ্যান এগুলা। তো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখতে থাকুন, এবং হার্ডওয়্যার, ইলেকট্রিক, স্যান্ডেল টুলসের প্রত্যেকটা আইটেমের প্রাইস এবং কোয়ালিটি সম্বন্ধে জানতে পারবেন। আপনাদের কিছুটা হলো আইডিয়া পেয়ে যাবেন। তো এটা হলো আপনার যে ডেল্টা মডেলটা, এটা আপনাদের এখন দেখাচ্ছি। তো এটা হলো আপনার অফ হোয়াইটের মধ্যে উপরে উডেন কাজ করা আছে, এবং চমৎকার কালার ফিনিশিং কোয়ালিটি অনেক ভালো। এবং জেএফসি ফ্যানের মধ্যে যে জেএফসি ফ্যানের যে কোয়ালিটি, সেই সম্বন্ধে আপনাদের বলার কোনো কিছু নাই, কারণ আপনারা জানেন যে জেএফসি ফ্যানগুলো কীরকম কোয়ালিটির হয়ে থাকে। তো এটা হলো আপনার জেএফসি ফ্যান অরিজিনাল ফ্যান, এবং এরা যে ডিজাইনটাও চমৎকার সুন্দর ডিজাইন, এবং অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, এবং অনেক ভালো মানের। যারা অরিজিনাল পাকিস্তানি ফ্যান, জেএফসি ফ্যান খুঁজেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং আমরা আপনাকে দিচ্ছি অরিজিনাল জেএফসি ফ্যান, এবং জেএফসি ফ্যানের প্রত্যেকটা প্রাইস পাবেন অন্যান্য দোকানের সাথে রিজনেবল, এবং আমরা প্রত্যেকটা প্রোডাক্ট রিজনেবল প্রাইসে বিক্রি করে থাকি। এবং এটা হলো আপনার যে মডেলটা, এটা ডেল্টা মডেল ছিল। তো এই ফ্যানগুলো আপনি আমাদের কাছে কালেক্ট করতে পারেন, এবং এই ফ্যানের মধ্যে আপনি কয়েকটা কালার ডিজাইন পেয়ে যাবেন পাখার মধ্যে, যেগুলো আপনার যে বক্সের মধ্যে দেখতে পাচ্ছেন, এগুলো আপনার কয়েকটা ডিজাইনের পাখা। ডিজাইনটা একটাই, কিন্তু পাখাটার কালারটা ভিন্ন হবে সেক্ষেত্রে। এবং এটার প্রাইস ছিল আপনার 5,400 টাকা। তো ভিউয়ার্স, এখন যে মডেলটা দেখাবো, এটা আপনার জেএফসি সাফারি মডেল, এবং এর সাফারি মডেলের ডিজাইনটা আপনার এটার কালার ফিনিশিং কোয়ালিটি অনেক সুন্দর, এবং এই ফ্যানগুলো আপনি অনেক রানিং চলে, অনেক বেশি চলে ফ্যানগুলো। তো এই ফ্যানগুলো আপনার চমৎকার কালার ফিনিশিং, এবং 99% কপার দিয়ে তৈরি। তো জেএফসি ফ্যানের প্রত্যেকটা কোয়ালিটি অনেক ভালো মানের, এবং প্রত্যেকটা ফ্যানই 99% কপার দিয়ে তৈরি। তো ভিউয়ার্স, দেখুন এখন এটা আনবক্সিং করে দেখাবো।
তো ভিউয়ার্স এই হলো ফ্যানটা, এবং এর ফ্যানের যে ওয়েটটা অনেক হেভি ওয়েট, কারণ এটা আপনার যে কপার দিয়ে তৈরি, এটা আপনার অনেক মানে 99% কপার দিয়ে তৈরি, সেক্ষেত্রে এই ফ্যানের ওয়েটগুলো অনেক বেশি হয়, এবং এটা আপনার চমৎকার কালার ফিনিশিং, এবং উপরে আপনার উডেন দিয়ে মানে একটু ডিজাইন করা আছে, এবং এই ডিজাইনের জন্য চমৎকার সুন্দর লাগে। এবং এটার মধ্যে কিন্তু আপনি আরেকটা ডিজাইন পেয়ে যাবেন, তো আরেকটা কালার পেয়ে যাবেন। এটা হলো আপনার একটু লাইট উডের মধ্যে করা, এবং এটার মধ্যে আপনি পাবেন একটু ডার্ক উডের মধ্যে ডিজাইনটা। তো ওই ডিজাইনটা আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স এই হলো আমাদের ফ্যানটা। তো এটা হলো আপনার জেএফসি ফ্যান, যে লেখা আছে এখানে জেএফসি, এবং এটার গায়েও লেখা আছে জেএফসি ফ্যান। তো আপনারা যদি ভালো মানের ফ্যান চান, সেক্ষেত্রে এই জিএফসি ফ্যানগুলো দেখতে পারেন নিঃসন্দেহে, এবং এই ফ্যানগুলো আপনি চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, অথবা আপনি চাইলে আমাদের শপে এসে ওই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। আমাদের শপটা হলো ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের ঠিক উল্টা পাশেই। তো ভিউয়ার্স আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন, এবং এগুলোর মান অনেক ভালো হয়, এবং এগুলোর কোয়ালিটি অনেক ভালো। তো ভিউয়ার্স এখন যে মডেলটা দেখাবো, এটা হলো আপনার জেএফসি আলফা মডেল, এবং এটা আপনার জেপসির মধ্যে আরেকটা মডেল, এবং এটার নাম হলো আলফা। তো আলফা মডেলে এখন আপনাদের আনবক্সিং করে দেখাবো। তো ভিউয়ার্স দেখে থাকুন, এটা আপনার অফ হোয়াইট কালার, এবং অফ হোয়াইট কালারের মধ্যে ফ্যানটা আপনি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, এবং এটার প্রাইস হলো 4700 টাকা। 4700 টাকার মধ্যে আপনি এই ফ্যানটা আমাদের কাছে পেয়ে যাবেন। ভিউয়ার্স আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন একদম ফিক্স প্রাইসে, এবং প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে এমআরপি দেওয়া থাকে। তো আপনার ঠকার কোনো ভয় নাই, কারণ আমরা ফিক্স প্রাইসে বিক্রি করে থাকি। তো আপনার সেক্ষেত্রে আমাদের প্রাইসটা দেখে আপনি দু একটা দোকান কম্পেয়ার করতে পারেন, যে দু একটা দোকান কম্পেয়ার করে তারপর আমাদের কাছে কিনবেন। তো এই সুবিধা আপনি আমাদের কাছে পাচ্ছেন। আমাদের কাছে আপনি হার্ডওয়্যারের যত আইটেম আছে সবগুলো পেয়ে যাবেন। হার্ডওয়্যারের ডোর ফিটিংস, ফার্নিচার ফিটিংসের মধ্যে আপনি, অথবা আপনি টুলসের মধ্যে যাবতীয় টুলস আইটেম পেয়ে যাবেন। হ্যান্ড টুলস, পাওয়ার টুলসগুলো আছে আমাদের কাছে, এবং ইলেকট্রিক মালের মধ্যে সবগুলো আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স দেখুন ফ্যানটা, এই ফ্যানটা আপনার অফ হোয়াইট কালার এবং চমৎকার কালার ফিনিশিং, এবং সাইডে আপনার উডেন কালারের ডিজাইন করা আছে, এবং এই ফ্যানটা অনেক ভালো মানে 3 পাখার এটা, এবং এটার পাখা যেটা ওটা আপনার অ্যালুমিনিয়াম ব্লেড, এবং জেএফসি ফ্যানের প্রত্যেকটা মানে পাখাই পাবেন অ্যালুমিনিয়াম ব্লেডের, এবং অ্যালুমিনিয়ামের ব্লেডের বাতাসগুলো অনেক ভালো হয়, এবং অনেক ভালো মানের ফ্যান এগুলা। তো এগুলো আপনার 99% কপার দিয়ে তৈরি, সেক্ষেত্রে আপনার এই ফ্যানগুলো টেকসই বেশি হয়। তো 99%-এর কপার দিয়ে তৈরি, এই জন্য আপনার এই ফ্যানগুলোর দামও একটু বেশি, এবং কোয়ালিটি অনেক ভালো। আপনি যদি একটু ভালো মানের ফ্যান চান এবং ভালো কোয়ালিটির ফ্যান চান, সেক্ষেত্রে জিএফসি কোনো বিকল্প নেই, কারণ জিএফসি ফ্যানের মান অনেক ভালো। সেক্ষেত্রে আপনার ইন্ডিয়ানগুলো একটু পাতলা হয়, ওগুলোর কভারগুলো তো বেশি থাকে না। সেক্ষেত্রে আপনি ইন্ডিয়ান ফ্যানে চাইতে, আমি বলবো যে ইন্ডিয়ান ফ্যানে চাইতে আপনার জিএফসি ফ্যান অনেক ভালো হবে, এবং জিএফসি ফ্যানের আপনার কপার অনেক মানে বেশি পরিমাণ কপার দেওয়া থাকে, সে ওই জন্য আপনার জিএফসি ফ্যানগুলো আপনার টেকসই, এবং এটার লংজিভিটি বেশি হয়। আর ইন্ডিয়ান ফ্যানগুলোতে আপনার একটু পাতলা হয়ে থাকে, ওগুলো আপনার এতটা ভালো মানের কপার দেওয়া থাকে না। ভিউয়ার্স এটা হলো আপনার জেপসির মধ্যে, জেপসি সাফারির মধ্যে আরেকটা ডিজাইন, এবং এটা হলো আপনার উডেন কালারের মধ্যে, এবং চমৎকার একটা কালার, এবং এটার কোয়ালিটি তো সব জেপসি কোয়ালিটি সবগুলোই ভালো। তো এটা হলো আপনার জেপসির মধ্যে আরেকটা কালার, এবং এটার ডিজাইনটাও চমৎকার সুন্দর একটা ডিজাইন। এবং এইটার যে পাখা, এই পাখার মধ্যে আপনার এরকম একটা ডিজাইন করা আছে। তো পাখায় যে ডিজাইনটা থাকবে, এটা হলো আপনার যে ডিজাইন, সেম এরকম ডিজাইন করা থাকবে। ভিউয়ার্স আপনি এই ডিজাইনের মধ্যে দুইটা ফ্যান নিয়ে আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, এবং এগুলোর কোয়ালিটি অনেক ভালো মানের। তো ভিউয়ার্স এই হলো ডিজাইনটা, এবং এটা হলো আপনার 99% কপার দিয়ে তৈরি, এবং ওয়েটটা অনেক বেশি, এবং অনেক হেভি ওয়েট, এবং ডিজাইনটা কালার ফিনিশিং চমৎকার সুন্দর। জেরসি ফ্যানের প্রত্যেকটা মান অনেক ভালো, এবং এটার প্রাইস হলো 5400 টাকা। এটার প্রাইস হলো 5400 টাকা। তো এটা হলো আপনার আরেকটা মডেল। তো লাস্টে যে ফ্যানটা দেখাবো, এটা আপনার জেএফসি সাফারি মডেল। তো জেএফসি সাফারি মডেলের মধ্যে এই ফ্যানের যে কোয়ালিটিটা আপনার তেমন ডিজাইন নাই, পাখাটা হলো আপনার অফ হোয়াইট, এবং যারা অনেক সিম্পল ডিজাইনের মধ্যে ফ্যান চান, যে সিম্পল ডিজাইনের মধ্যে আপনার অনেক ভালো ফ্যান চান, সেক্ষেত্রে তারা আপনার এটা চয়েস করতে পারেন। এবং এটার যে সিম্পল ডিজাইন, এবং মাথায় শুধুমাত্র একটু ডিজাইন করা আছে, এবং এটার পাখাটা কোনো ডিজাইন নাই, এবং এটা হলো আপনার অফ হোয়াইটের একটা পাখা, এবং এটার যে কালার ফিনিশিং, চমৎকার কালার ফিনিশিং অফ হোয়াইটের মধ্যে, এবং মাথায় আপনার সুন্দর একটা ডিজাইন করা আছে, এবং পাখায় কোনো ডিজাইন নেই। যারা সিম্পলের মধ্যে ডিজাইন চান, মানে সিম্পলের মধ্যে একদম সিম্পল ডিজাইনের মধ্যে চান, সেক্ষেত্রে তারা এইটা দেখতে পারেন। এবং এটার যে কোয়ালিটি, চমৎকার সুন্দর একটা কোয়ালিটি, এবং অনেক ভালো মানের ফ্যান। তো জিএফসি ফ্যানের মান প্রত্যেকটাই ভালো, প্রত্যেকটা আপনার মানে একদম হাই গ্রেডের কপার দিয়ে তৈরি, এবং 99% কপার থাকে এগুলো ফ্যানের মধ্যে। তো এটার কোয়ালিটি অনেক ভালো মানের। তো জিএফসি ফ্যানের যে প্রত্যেকটার কোয়ালিটি অনেক ভালো। তো ভিউয়ার্স এই ফ্যানটা আপনি এখন যদি আপনি সিম্পল ডিজাইনের মধ্যে পছন্দ হয়, সেক্ষেত্রে আপনার এটা চয়েস রাখতে পারেন। এটা হলো আপনার জেএফসি সাফারি মডেল, এবং এটার প্রাইস হলো আপনার 5400 টাকা। 5400 টাকার মধ্যে এই ফ্যানটা আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এবং এই মুহূর্তে আমাদের কাছে এই ফ্যানটা আপনার অ্যাভেলেবেল আছে।
ভিউয়ার্স চাইলে আপনি এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন, অথবা আপনি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। তো ভিউয়ার্স আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই গায়ে এমআরপি দেওয়া থাকে এবং আমরা ফিক্সড প্রাইসে এই প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করে থাকি। সেক্ষেত্রে আপনার এখানে মানে ঠকার কোনো ভয় নাই, বা ওরকমভাবে আপনি আমাদের কাছে ঠকবেন না, কারণ আমরা ফিক্সড প্রাইসে বিক্রি করে থাকি এবং প্রত্যেকটার মানই অনেক ভালো এবং ভালো মানের ফ্যান আমরা দিয়ে থাকি। তো ভিউয়ার্স আপনি আমাদের কাছে টুলস আইটেমের যত টুলস আছে সবগুলো টুলসই পেয়ে যাবেন অ্যাভেলেবেল, এবং হার্ডওয়্যার রিলেটেড যত মাল আছে সবগুলা মালই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং আমরা অনেক ভালো মানের প্রোডাক্ট রেখে থাকি। তো ভিউয়ার্স আমাদের শপটা হলো ঢাকা বসুন্ধরা যমুনা ফিচার পার্কের উল্টা পাশে, ঠিক তার অপোজিট সাইডেই। এবং ভিউয়ার্স যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের এক একজনের লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে এবং পরবর্তীতে আপনাদের সামনে আরও ভিডিও নিয়ে হাজির হব এবং প্রত্যেকটা প্রোডাক্ট এবং কোয়ালিটি সম্বন্ধে আপনাদের কিছুটা হলেও আইডিয়া পেয়ে যাবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।